গুড ইভিনিং ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি অনেকগুলো আ চিকেন নিয়ে নিয়েছি রোস্টের মতো করে। তো এটাকে আমি বানাবো আজকে চিকেন মাসালা। তো তার জন্য আমি ২ টো লেবুর টুকরো নিয়ে লেবুগুলো থেকে রস নিয়ে নিলাম। আর এদিকে দিয়ে দিলাম আ আদা আর রসুন বাটা। তো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আ কা মাখিয়ে তারপর দিয়ে দিলাম নুন। তো নুনটা একটু কম দিলাম। দিয়ে ভালো করে মেরিনেট করে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। তো ঘন্টাখানেক না রাখলে ০.৫ ঘন্টার জন্য রাখলে হবে। তো আমি কিন্তু এটা ফ্রিজে রেখে দেবো কারণ যেহেতু নুন দিয়ে ফেলেছি তাহলে কিন্তু জল ছেড়ে দেবে ফ্রিজে আমি রেখে দেবো। ডিপ ফ্রিজে না এমনিতে নরমাল। আর এইদিকে আমি কাঁচা লঙ্কা, রসুন আর আদা পেস্ট করে নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিচ্ছি আ ১০ থেকে ১২ টা কিশমিশ আর কাজু একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে শুকনো মসলার মধ্যে নিয়ে নিলাম দারচিনি, আ তারপর নিয়ে নিলাম লং আর ২ টো গোলমরিচ, ২ টো এলাচ আর এদিকে ২ টো টমেটো পেস্ট করে রাখলাম। এদিকে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে এখন দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে তার সাথে দিয়ে দিলাম ১ চামচ ঘি, ছোট চামচ দিয়ে। তো এখন আমি মেরিনেট করা চিকেনগুলো এখন হালকা, হালকা ভেজে নেব। আমি কিন্তু এগুলিতে হলুদ ইউজ করিনি। কারণ হলুদ দিলে চিকেনটা কিন্তু সফট হবে না। আ হলুদ দিলে চিকেনটা মানে একদম একটু শক্ত উম মতো হয়ে যায়। তো তার জন্য আমি হলুদটা কিন্তু এখন দিচ্ছি না। আর চিকেনটা মেরিনেট করে ফ্রিজে রাখার জন্য যদি বাইরে রাখতাম তাহলে অনেকটা জল ছেড়ে দিত। কিন্তু এখানে কিন্তু জল ছাড়েনি। তো আমার রীতিমতো গলার ভয়েসটা একটু প্রবলেম। তো উম যদি কোনো অসুবিধা হয় আপনারা একটু বুঝে নেবেন। আর এদিকে চিকেনগুলো আমি একে, একে করে ভেজে নিয়ে নিচ্ছি। তো আমার এই চ্যানেলটা যারা দেখছেন তারা এই রেসিপিটা দেখতে, দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি আমার এই চ্যানেলটা নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের এই ছোট, ছোট আ মানে লাইক আর সাবস্ক্রাইব যারা আমাকে মানে করেছেন বা তাদের কিন্তু মানে আমার কাছে অনেক বেশি গুরুত্ব। কারণ এই ১ জন ২ জন করে কিন্তু আমি ৩০০ 41 সাবস্ক্রাইবার মানে আছি এখন। এটাই আমার কাছে অনেক। আপনারা শুধু আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন। আর এদিকে আমি আর অল্প তেল দিয়ে দিলাম। দেখুন চিকেন আন্দাজে কিন্তু তেল আমি অনেকটা কম দিয়েছি। তেল দিয়ে তার মধ্যে আবার ১ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো আমি একদম চুলার আঁচটা কমিয়ে হালকা করে একদম ব্রাউন কালার করব। চুলার এই পেঁয়াজ ভাজাটাতেই কিন্তু মাংসের টেস্ট চলে আসে। তো একদম আঁচ কমিয়ে মানে হালকা করে বাদামি কালার আমি করে নিচ্ছি। আর এখন যে কাঁচা লঙ্কা আর আদা আর রসুন পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কিন্তু ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা মশলার চলে যায়। আর এদিকে এখন দিয়ে দিলাম আমি যে শুকনো মশলাগুলো নিলাম ওইগুলো দিয়ে দিলাম। তেজপাতা, লং, গোলমরিচ আর ২ টো এলাচ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম টমেটো যে পেস্ট করে রাখলাম ওইটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তো চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কারণ চিকেন মশলার মধ্যে উম চিকেন মশলা বলতে আমরা একটু মানে কালার বুঝি। কালার না থাকলে ভাল লাগে না। তো এজন্য আমি আ একটু আম ২ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা। দেখুন কালারটা জাস্ট অসাধারণ এসছে। খুব সুন্দর লাগছে কালারটা। আ তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এখন কিন্তু আমি আবার চুলার আঁচটা কমিয়ে দিয়েছি যেহেতু মশলাটা আম মানে যাতে পুড়ে না যায়। আর এখন দিয়ে দিলাম কাজু আর কিশমিশ যে পেস্ট করে রাখলাম সেটা, সেজন্য আমি আলাদা কোনো আর জল দেইনি মশলাতে। এটার যেইটুকু জল দিয়ে আমি মশলাটা মানে কাজুটা আর কিশমিশটা পেস্ট করেছি ওই জলটুকুতেই এখন মশলাটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
তো এখন ভালো করে চুলার আঁচটা কমিয়ে কষিয়ে নিচ্ছি। তো কালারটা খুব ভালো করে মশলাটা কষি হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম আমি চিকেনটা। তো চিকেনটা খুব সফট হয়েছে, মানে একদম সফট হয়েছে। ভাঙেনি, আবার ধরলে একদম তুলতুলে হয়ে গেছে। তো এখন আমি আ ভালো করে মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু আমি হলুদ আগে ইউজ করিনি, তো তাই মানে চিকেনটা একটু ১ম এ দেখতে একটু হোয়াইট লাগছিল। তো এখন কিন্তু মসলার সঙ্গে কষাতে, কষাতে ঠিক হয়ে যাবে। তো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে তারপর যখন একটু আ মানে আরেকটু শুকনো, শুকনো হয়ে যাবে তখন আমি জলটা দিয়ে দেব। তো খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আ মানে চিকেনের মানে পুরো ঘর গন্ধে একদম নিয়ে নিয়েছে। তো দিয়ে দিলাম আমি হালকা গরম জল। ঠান্ডা জল তো আমি চিকেনে দেই না। যেকোনো তরকারিতেই আমি ঠান্ডা জলটা খুব কম ইউজ করি। তো এমনিতে দেখতে এখনও কালারটা সেভাবে আসেনি। তো আমি চুলার আঁচটা একটু কমিয়ে এখন একটু ঢেকে দিয়েছি। হালকা ঢাকবো। তো ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কালারটা এরকম এসছে। আর মাংসটা কিন্তু একদম সফট হয়ে গেছে। তো চিকেন তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি। তো প্রত্যেকদিন একই রকম আসলে রান্না করে খেতে ভালো লাগে না। তো একটু ডিফারেন্ট স্টাইলের যদি মানে আমরা একটু মানে করি তাহলে কিন্তু টেস্টটাও বেড়ে যায় খাওয়ার। তো দেখুন কীরকম হয়েছে চিকেনের কালারটা। আর এখন আমি একটু মৌরি, একটু ভাজা জিরে আর মৌরি এটাকে কী করেছি মানে একটু হালকা ভেজে গুঁড়ো করে তার মধ্যে দিয়ে দিলাম ১ চামচ আর দিয়ে দিলাম গরম মসলা বাটা। দিয়ে এখন আমি নামিয়ে নেব। মানে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে আর চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা কীরকম লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।